নমস্কার বন্ধুরা, আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি ব্রকলি স্যুপের জন্য আমি সব কিছু জিনিস নিয়ে নিয়েছি। ব্রকলি নিয়ে নিয়েছি, অনিয়ন্স একটা নিয়ে নিয়েছি, সল্ট নিয়ে নিয়েছি, পেপার পাউডার নিয়ে নিয়েছি, ক্রিম নিয়ে নিয়েছি, রসুন একটা নিয়ে নিয়েছি। এখন ব্রকলিগুলো এইগুলো আমি সব কাটবো, এক এক করে পিস আমি ছাড়িয়ে নেবো। এগুলো সুন্দরভাবে এরকমভাবে এক একটা করে আমি ভালো করে পিস পিস করে নেব। এগুলো এখন বড় বড় আছে, তার মধ্যে আমি মাঝখান দিয়ে এগুলো ছোট ছোট করে নেব। এটা সুন্দর রেসিপি। এখন ঠান্ডার সময় চলে এসছে, এখন অ্যাভেলেবল সব কিছু পেয়ে যাবে। এখন আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন সব কেটে আমি ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। এখন পাশে লেবুটাও আধে কেটে রেখেছি। এখন আমি এর মধ্যে বাটার অল্প দিয়ে দেবো। এইটুকুন বাটার আমি দিয়ে দিচ্ছি, কিন্তু বাটারের পরিমাণটা থাকলে কিন্তু খুবই টেস্টিফুল হয় এই রেসিপিটা। স্যুপ তো বাটার এইরকমই, স্যুপের জন্য বাটারটাই খুবই ইম্পর্ট্যান্ট। এখন আমি দিয়ে দিচ্ছি বাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি। এটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটা একটুখানি নেড়ে চেড়ে নেবো। এটাই সুন্দরভাবে একটুখানি নেড়ে চেড়ে নেবো। এখন এটাতে অনিয়ন্স দিয়ে দেবো আমি। এটার মধ্যে একটা পেঁয়াজ রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিচ্ছি। এটাও আমি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নেবো এদিক ওদিক করে। সুন্দর রেসিপিটা কিন্তু এটাতে স্যুপের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু সব কিছু দিক দিয়ে ঠান্ডার সময় এটা আপনারাও বাড়িতে করে দেখবেন, খুবই টেস্টি হবে। এখন আমি ছেঁকে রেখেছিলাম ব্রকলিগুলো, আমি ভালোভাবে গরম জল থেকে আমি ছেঁকে রেখে দিয়েছি। এটা আমি এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জল করে ব্রকলিগুলো দিয়ে দিলে, কারণ এটাতে কি বলে, এটা এনার্জি যেইগুলো থাকে, যেইগুলো মানে মেডিসিনের যে পোকামাকড় থাকে ওটাতে কিন্তু মরে যায়। এখন আমি জলটা এখন দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন আমি সিদ্ধ হতে আমি এটা 5 মিনিট ছেড়ে দেবো, এটা সিদ্ধ হবে। বেশিক্ষণ আমি সিদ্ধ করব না, কারণ বেশিক্ষণ সিদ্ধ করলে কিন্তু কালারটা চলে যাবে। এখন কি সুন্দর সেন্ট চলে এসছে, এত সুন্দর গন্ধ। এখন দেখছি যে একটু কাঁচা আছে, আমি আবার 2 মিনিটের জন্য আমি এখন রেখে দিচ্ছি। এখন এসছি 2 মিনিটের পরে, দেখুন আমার এখন এটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন আমি নেমে এটা ছেঁকে নিয়েছি। এই জলটা কিন্তু আমি ফেলবো না, জলটা কিন্তু রেখে দেবো। এই জলটা কিন্তু অনেক কাজে লাগবে স্যুপের জন্য। এখন জলটা আমি রেখে দিয়েছি সাইডে। এখন আমি মিক্সিতে আমি ওইটা পিষে নেব। এই গরম গরম পিষেও নিয়ে নিয়েছি আমি, দেখুন সুন্দরভাবে এরকমভাবে। বেশি মিহি করে পিষবো না, অল্পখানি একটু পিষে নেব। 2-4টে আমি রেখেছি এটা বাউলে দেওয়ার জন্য। আমি এটা এর মধ্যে স্যুপের মধ্যে দেবো। এখন আমি বাটা রেখেছি এক্সট্রা, আরেকটা একটুখানি অল্পখানি বাটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। বাটারটা মিল্ট হয়ে যাবে। এটা মিল্ট করে নিয়েছি। এখন ওই স্যুপ এসে রাখা স্যুপটা এটাও কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা ব্রকলি স্যুপের মতন কোনো স্যুপই হয় না, কিন্তু এর মতন টেস্টিফুল কিন্তু এখন সব জায়গাতে অ্যাভেলেবল পাবেন ঠান্ডার সময়। আমি মিক্সিটা ধুয়ে এখন দিয়ে দিচ্ছি ব্রকলির মধ্যে। এই স্যুপের মধ্যে সব জলগুলো আমি সব একসঙ্গে মিক্স করে নিচ্ছি ভালো করে। এটার মধ্যে আমি এখন সল্ট মানে লবণটা আমি এরকমভাবে অ্যাড করব পরিমাণ মতন, বেশি লবণ দেবো না। এখন দিয়ে দিচ্ছি পেপার পাউডার 1 চামচ দিয়েছি। একটুখানি আমি চিনি অ্যাড করব এর মধ্যে, থাকলে আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি এখন আছে দিয়েছি, কিন্তু এটা চিনিটা খুবই টেস্টি একটু নিয়ে চলে আসে। এখন দিয়ে দেবো এর মধ্যে অরেগন পাউডার আমি একটু দিয়ে দেবো। এটা দেখুন এইভাবে অরেগন আছে, এটা আমি অরেগন দিয়ে দিচ্ছি অল্প। এরকমভাবে নেড়ে চেড়ে নেবো 2 মিনিটের মতন। তারপরে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিমের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে বাটিতে একটু ভালো করে দুধ অল্প একটু দিয়ে মিক্স করে নিতে পারেন, কোনো অবস্থা নেই। কিন্তু অল্প আপনি এরকমভাবে দিলে গরমে একটু গেটি থাকে, কিন্তু ভালোভাবে এটা চালিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দিতে হবে লেবুটা, দিলে কিন্তু টেস্ট চলে আসবে একটু। এখন আমার এটা রেডি হয়ে গেছে। তার আগে বন্ধুরা, আপনারা কেউ যদি নতুন হয়ে থাকে এই চ্যানেলের মধ্যে, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার লাইক করতে ভুলবেন না, লাইক করলে কিন্তু আমার খুবই ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। এখন আমার হয়ে গেছে, আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিয়েছি। বেঁচে থাকা ব্রকলিগুলো সেইগুলো আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। থ্যাংক ইউ। এখন আমি একটু ক্রিম দিয়ে দিয়েছি, দেখুন সুন্দর। থ্যাংক ইউ, নমস্কার।